optic cable. Fiber optic cables, also known as optical fiber cable, is assembly similar to an electrical cable but contain one or more glass-made fibers that are used to carry light. তার মানে কি আগে টুইস্টেড পেয়ার হোক আর কোএক্সিয়াল পেয়ার হোক, কোএক্সিয়াল পেয়ার না তো কোএক্সিয়াল কেবল হোক, সেক্ষেত্রে কি করা হয়েছে, দুটা কেবলের ক্ষেত্রে কন্ডাক্টর হিসাবে ব্যবহৃত হচ্ছিল কোনো ধাতব বস্তু। কিন্তু ফাইবার অপটিকের ক্ষেত্রে কন্ডাকশনের তথ্য কন্ডাকশনের জন্য কি ব্যবহার করা হচ্ছে, তথ্য কন্ডাকশনের জন্য তথ্য এক জায়গা থেকে আরেক জায়গায় কন্ডাকশন বলা যাবে না, ইলেকট্রনিক সার্কিটের ক্ষেত্রে কন্ডাকশন ওয়ার্ডটা ইউজ হয়। তথ্য এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে কি ব্যবহার করা হচ্ছে, কোন একটা গ্লাস মাধ্যম। আর তথ্য ঢুকছে কিভাবে করে, লাইট মাধ্যম হিসাবে। একটা ছবি দেখে পড়ি তাহলে জিনিসটা ক্লিয়ার হবে, ছবি দেখার পর পড়ি। তাহলে এই ছবিতে দেখতে পাচ্ছি একটা ফাইবার অপটিক মাধ্যম কোন ইনপুট ডিভাইস থেকে 01 আকারের ডেটাটা কোন একটা ট্রান্সমিটারে চলে যাচ্ছে এবং ট্রান্সমিটারটা কি করছে, সেটাকে 01 ইলেকট্রনিক সিগন্যাল থেকে লাইট সিগন্যাল 01 এ অন অফ লাইট সিগন্যালে কনভার্ট করছে। এই লাইট সিগন্যালটা হচ্ছে কি অপটিক্যাল ফাইবারের মধ্যে ঢুকে যাচ্ছে। তখন অপটিক্যাল ফাইবার যেটা করছে, পূর্ণাভ্যন্তরীণ প্রতিফলন বা ইন্টারনাল রিফ্লেকশনের মাধ্যমে সেই লাইট সিগন্যালটাকে জিগজ্যাগ প্যাটার্নে আবার কি করছে, কোন একটা ডিভাইসে পাঠাচ্ছে এবং রিসিভার ডিভাইসটা কি করছে, আবার সেটাকে ইলেকট্রনিক সিগন্যালে পরিণত করে ব্যক্তির কাছে তথ্য পৌঁছাচ্ছে। এখন এইসব জিনিসগুলোকে সুন্দরভাবে এক্সপ্লেন করা থাকবে বই পড়ি। The fiber optic cable, also known as optical fiber cable, is assembly similar to electrical cable but contain one or more glass-made fibers that are used to carry light. The optical fiber elements are typically individually coated with plastic layers. Plastic layer দ্বারা কোট করা থাকে, contain protective tube suitable for environment where cable will be deployed. Special characteristics of optical fiber is it is incredibly transparent to the range of infrared lights, 1300 nanometer to 1500 nanometer. So without much risk of absorption, we can send signals a long distance. মানে যেটা বলছে যে এই ছোট রেঞ্জের ক্ষেত্রে অপটিক্যাল ফাইবারটা বেশি ইফেক্টিভ। কারণটা কি, যে মানে পলিক্রমিক বা কম্পোজিট লাইট বা যৌগিক লাইট ক্ষেত্রে, যেমন ন্যাচারাল সূর্যের লাইট বলা হোক বা ন্যাচারাল এলইডি লাইট বলা হোক, এগুলো লাইটের কি একাধিক লাইট বা বিভিন্ন ফ্রিকোয়েন্সি একাধিক লাইট দ্বারা কি একটা লাইট তৈরি, যার ফলে কি হয়, যখন কাচ মাধ্যমে প্রবেশ করে তখন বিচ্ছুরণ ঘটে এবং কি হয়, আলোর বিচ্ছুরণ বা বিচ্ছুরণটাকে কি বলে, ডিসপারশন অফ লাইটের কারণে কি হয়, যে তথ্যটা মানে ক্ষতিগ্রস্ত হয়। সেজন্য কি হয়, মোনোক্রমিক বা লেজার লাইট ব্যবহার করতে হয়। আবার পূর্বগুলো জিনিস আমরা, the reflection index of in a certain layer of optical fiber cable is higher than the outer layer. The part where refraction index is highest is called pole. The part where the refraction index is lowest is known as CAD. তার মানে কি, যেখানে রিফ্র্যাকশনটা বেশি সেটাকে বলা হয় pole, আর যেখানে কম সেটাকে বলা হয় CAD. This difference in refraction index makes the light travel through cable with a principle of total internal reflection, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন. Although light capture inside the core is little different than the usual total internal reflection phenomena, the glass-made optical fiber is very fragile, so they are covered with plastic outer layer where they are being manufactured. Mainly they are covered with polymer and Kevlar layers of protection. মানে গ্লাস-মেড ফাইবার অপটিক কেবলটা খুবই কি বলবো ভঙ্গুর, তাই এটাকে অনেক রকম প্রোটেকশন দিয়ে রাখা হয়। এসব কথাই বলছে। এই প্রশ্নটা যদি হিসাবে আসে, সিকিউ হিসাবে আসে, তাহলে একটা ছবি অবশ্যই দিতে হবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে। তো খুব একটা বেশি কঠিন কিছু করতে হবে না, এরকম একটা পাইপ টাইপ করবো, একটা রশ্মি টাইপ ছবি আঁকবো,
যে এরকম করে যাচ্ছে আলোটা, এই জিনিসটা জিগজ্যাগ প্যাটার্নে যাচ্ছে, এই একটা ছবি ইয়ে করতে হবে, জাস্ট ডাইরেকশনটা ঠিক ইয়ে করলেই হবে। এত কঠিন করে ছবি আঁকার পরবর্তীতে এত কঠিন করে ছবি আঁকার কোনো দরকার নাই, কিন্তু একটা ছবি অ্যাটলিস্ট খুবই বেসিক একটা ছবি দিতে হবে। Signal mode and multi-mode fiber, and optical fiber has diameter of 150 microns. The diameter of core can be from 4 microns to 100 microns. If core diameter is between 8 and 12 microns, it is called single mode fiber. তাহলে single mode fiber কাকে বলা হয়? যদি কোর ডায়ামিটারটা কি হয় 8 থেকে 12 মাইক্রনস এর মধ্যে হয়। Because the light ray can be transmitted through the fiber only in one way, single mode fiber are used for long distance high speed transmission. যেহেতু one way তে ট্রান্সমিট করা পসিবল হয়, সিঙ্গেল মোডটা কি হয় লং ডিস্টেন্স এবং হাই স্পিড ট্রান্সমিশনের জন্য কি ব্যবহার করা হচ্ছে সিঙ্গেল মোড। ডিউ টু স্মল ডায়ামিটার অফ দ্য কোর, দিস টাইপ অফ cables are more expensive, কিন্তু সিঙ্গেল মোডটা কি খুবই এক্সপেন্সিভ। If the core diameter is between 50 to 100 microns, their light ray can be transmitted in multiple ways. বিভিন্ন রকম 50 থেকে 100 মাইক্রনস হলে বিভিন্ন রকম মাল্টিপল রকমের হচ্ছে গিয়ে ফ্রিকোয়েন্সি লাইটকে ট্রান্সমিট করতে পারে। This different weight of transmit differently, there can be distortion of signals. যেহেতু একাধিক সিগন্যাল প্রবেশ করবে, সুতরাং কি সিগন্যাল একে অপরের সাথে ডিস্ট্রাক্ট হয়ে নষ্ট হতে পারে। So this cable is only used in small distance, তাই স্মল ডিস্টেন্সে ব্যবহার করা হয়। Slow speed transmission, this technology is less costly and easily available due to the lighter diameter of core. তাহলে কি লাইটার ডায়ামিটারের জন্য কম খরচ কিন্তু ইয়ে হতে পারে, ডেটার ধ্বংস হওয়ার চান্স বেশি। এখন তোমাদেরকে মনোক্রোম আর পলিক্রোম লাইটের কথা এর আগে আমি বলেছি, ওই কথাটাই লেজারে মেনশন করবে। To make the fiber optic communication really effective, we had to wait for invention of 1300 nanometer to 1500 nanometer lasers. LED lights হচ্ছে লাইট এমিটিং ডায়োড, যেগুলো আমরা নর্মাল এখন লাইট ব্যবহার করে থাকি, বা সূর্যরশ্মি যে কোনো যৌগিক আলো, কম্পোজিট আলো বা পলিক্রমিক আলো, এগুলোতে কি থাকে 7টা বর্ণই থাকে সূর্যে, যার ফলে do not have a fixed wavelength, তাহলে কি হয় নির্দিষ্ট একটা ওয়েভলেন্থ থাকে না। সো ডিউ টু দা ডিসপারশন অফ লাইট, ডিসপারশন মানে হচ্ছে আলোর বিচ্ছুরণ, আলোর বিচ্ছুরণের জন্য আলোর বিচ্ছুরণটা হচ্ছে একটা সায়েন্টিফিক ফেনোমেনা, যেখানে কাঁচ বা কোনো স্বচ্ছ মাধ্যমের এর মধ্যে দিয়ে বিভিন্ন তরঙ্গের দৈর্ঘ্যে রশ্মি গেলে সেটা কি বিভিন্ন অ্যাঙ্গেলে ছড়িয়ে পড়ে। প্রিজম, আশা করি ফিজিক্সের প্রিজম বা এই জাতীয় জিনিস পড়ার সময় আলোর বিচ্ছুরণ টপিকটা পড়েছো তোমরা, রাইট? দেয়ার ক্যান বি, আর যদি না পড়ে থাকো কোনো কনফিউশন থাকে, আলোর বিচ্ছুরণ বলে চ্যাটজিপিটি বা গিমনি কোথাও সার্চ দিবা, ইউটিউবে সার্চ দিবা, এই জিনিসটা খুব সুন্দরভাবে এক্সপ্লেন করা থাকবে। লাইট, দেয়ার ক্যান বি সিগন্যাল ডিস্টরশন, তাহলে কি আলোর বিচ্ছুরণের কারণে সিগন্যাল ডিস্টরশন থাকতে পারে। সো ইট ইজ নট সুইটেবল ফর লং ডিস্টেন্স কমিউনিকেশন, তাহলে কি দীর্ঘ দূরত্বের কমিউনিকেশনের জন্য এই জাতীয় মানে সাধারণ আলোটা কি সুইটেবল না। লেজার লাইট হ্যাজ ফিক্সড ওয়েভলেন্থ, লেজার লাইটের কি আছে ফিক্সড ওয়েভলেন্থ আছে। লেজার লাইট হলো মনোক্রোমিক লাইট, সেজন্য এটার কি একটাই বর্ণ, যেহেতু একটাই ওয়েভলেন্থ থাকবে। So it is preferable for long distance optical fiber communications. Although we can use any wavelengths of lasers between 1300 nanometer to 1500 nanometer in optical fiber communication, invention of fiber amplifiers for 1500 nanometer laser has made this wavelength for laser used widely for long distance communication. ইনশাআল্লাহ খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, ছবিগুলো দেখে ভালো করে পড়লে ইনশাআল্লাহ সিকিউ এবং এমসিকিউ এখান থেকে পারবো। তা আমার আরো কিছু দেওয়া লাগলে, কোনো কিছুর ব্যাখ্যা লাগলে, কোনো কিছু বুঝতে না পারলে কমেন্টে জানাবে। আর যদি এই ভিডিওটা দেখে তোমাদের কোনো হেল্প হয়ে থাকে, যদিও ভিডিও বানানোর মূল উদ্দেশ্য আমার নিজের পড়াশোনা,
যদি তোমাদের যদি হেল্প করে থাকে তাহলে লাইক দিবে এবং শেয়ার করবে।